নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। তো আজকে তো কালী পূজা, দিবানীতে কালী পূজা। তো আমাদের গ্রামে কো হয় না কালী পূজাটা, তো আমার বাপের বাড়ি হয়, তো যাই নাই, তো অনেক বছর ধরে যাই নাই, তো যাওয়া হয় না। তো আজকে কালী পূজা বলো, কিন্তু নিরামিষ রান্না। তো সকালবেলায় তো সব কাজটা সেইরে গোট্টো ডেপে পুইছে, পরিষ্কার করে তো ধান সিদ্ধ আসার ধানগুলো শুকাইছে, তো ওগুলো উঠে নিলাম। তারপরে যখন রান্নার কাজে আইসি, তো রান্নার নিয়ে আজকে তো নিরামিষে ডাল নিছি। তো পূজা বাপি গাছ থেকে পেয়ে এই যে সেলটা নিয়ে আসি, বড় বড় সেলটে, আজকে সেলটে দিয়ে ডাল রান্না করুম। মাসগুলো ডাল আর ওই যে মোটরের ডাল, এই যে সেলটে দিয়ে রান্না করুম, আর লাবড়া রান্না করুম, আর করলা আনছি। এই যে পূজা বাপি করলা নিয়ে এসে হাটে গেছান, হাটে না বাজারে গেছান, হাট তো মঙ্গলবার হয়। করলা ভাজি করুন, তো কেটে নুন, একটা থুর আছে গাছে, পারবার করলাম, তাও তো পারলো না। আমি পারবার যে কাছি আসে না মনে হয় পারবো না, তাই দেয় না। তেল দেখাটা অনেক কষ্ট, আমি কাটবো না। ভিতরে গেছিল দিবি, ভালো জানে এনারে দিপ, এই দিপ চলতে কাটে কেমন খোঁজা ঠিক আছে। আয় বুঝতে পারি না, আমাকে জাতির না গেল, আমাকে জাতির না গেল, আমাকে ফ্রিজে রাখো, আমাকে জাতি দে, আমাকে দেয় না, তাহলে অন্য আমাকে দুয়ের দে বুঝে দিলে কামে না, তো ভাই করবে না। আসলে আমি কাটার জুও জানি না, কেম জানি কয়ে আসি কাটি, আরো বেশি ই করে নাকবো। ডালটা ফুটে গেছে, উঠনি দিবে আনছি, আর সালতেটাও দিয়ে দিছি। কাঁচামরিচ দিয়ে দিছি, নামিয়ে সোমবার দিয়ে দিই।
অনেকে আধা বাটা দিয়ে দেয়, তো আজকে আমি আধা বাটা দিলাম না। সর্ষে ফোড়ন দেয়, শুকনো মশলা তেজপাতা দিয়ে দিলাম, তা একটু জ্বালুক, তারপর নামিয়ে নিম, তারপর নাড়া নাড়া না। লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিই। ডাকনা দিয়ে দিলে ভালো হইতো, গামলা দিয়ে দিলে। সুন্দর না করে আমার তো দেখে সুন্দর, আমার সুন্দরই কি বলি। ফুল গাছে রুয়া রাজা উ খালি সব পূজার ফুল গাছ। নিরামিষ কোন না, নিরামিষ তো না, ও আমি সবজি রান্নাম না, এই নিরামিষ নাবড়া রান্নাম, চিনি দিয়ে দিই। একটু বাসনা মরিচে বাসনা করবো, একটু মিষ্টি নাখবো। আদা নামার ভাটপাড়া এবার জিরে দিলাম, জিরে বাইটা দিছি, কাঁচকলা একটু সাদা, বেশি হলুদ দিলে আবার তিতে না কোনা গ্রামের মানুষের একটা প্রিয় খাবার নাবড়ার ডেল। তো নিরামিষ হলে নাবড়ার ডেল হইলে সবচেয়ে সুষম খাবার হইল।
Shubha Diwali, Shubha Sai.